আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমি এখন একটা চিকেন রোস্ট করব, আস্তা 4 পিস চিকেন গ্রিল করব। তো প্রথমে চিকেনটাকে আমি আদা রসুন এবং দারুচিনি এলাচের পাউডার দিয়ে পানি দিয়ে এটাকে বয়েল করে নেব, একটু প্রি বয়েল করে নেব, যেহেতু আমি কুইক করব গ্রিলে, তার জন্য একটু কুইক রেসিপি। একটু পানি দিয়ে এটাকে আমি হাফ বয়েল করে নেব, যাতে করে ইনসাইডেও সসটা যায়, মশলাটা যায়, একটু ঘ্রাণ থাকে, তার জন্য। আস্ত পিস আদা, এভাবে রসুন কেটে দিলাম কয়েক পিস, দারুচিনি এলাচের গুঁড়ো, একটা দারুচিনি এলাচ, আর একটা মিক্স হার্ব যেগুলো থাকে, অরিগানো, টাইমস, এগুলো দিয়ে আমি এটাকে, আস্ত গোলমরিচ, চিকেনের ভিতর একটু ইয়েটা চলে যায়, মশলার স্পাইসটা, এবং অল্প লবণ দিয়ে চিকেনটাকে একটু কুক করে নেব। অল্প লবণ দিলাম। অ্যারাউন্ড 20 মিনিটসের মতো আমি এটাকে কুক করব, মিডিয়াম আছে ঢেকে দিয়ে। তো 20 মিনিট পরে দেখা হচ্ছে। তো চিকেনটাকে এভাবে বের করে নিলাম স্টোভ থেকে। এই যে স্টোভটা রেডি হয়ে গেছে, এটাকে এইটা দিয়ে কিন্তু স্যুপ মেক করা যায়। রেখে দিলাম আমি এখানে, আর চিকেনটা এইভাবে রাখলাম। এখন সস মেক করতেছি। 2 টেবিল স্পুন আমি ইয়োগর্ট নিলাম, সঙ্গে 1 চামচ পরিমাণ, এই চামচের পরিমাণ মরিচ, ধনে, জিরে এবং পেরি পেরি রাব, মিক্স রাব যেগুলো, এগুলো দেব। আর সঙ্গে একটু হলুদ পাউডার, একটু হলুদ পাউডার দেব, আর আমার জিঞ্জার গার্লিক পাউডার এবং বারবিকিউ সস, একটু হানি। এই যে দেখেন, এতে আমি অ্যাড করলাম মেপল সিরাপ ইনস্টেড অফ হানি। মেপল সিরাপ দিলাম, হানি, বারবিকিউ সস দিলাম, এবং সঙ্গে আরও 2 টেবিল স্পুন হট চিলি সস দিয়ে, এর মধ্যে আমি একটু ঘি অ্যাড করব। যখন বারবিকিউতে যাবে, ওভেনে যাবে, গ্রিলে যাবে, তখন ঘিয়ের স্মেলটা বের হয়ে আসবে। তো ঘিও অ্যাড করে নেব সঙ্গে, নিয়ে ওটাকে ম্যারিনেট করব। এই যে চিকেনগুলোকে এভাবে ম্যারিনেট করলাম। এখন এটাকে আমি 15 মিনিটের জন্য করব। 7 মিনিটস এক সাইড এবং আদার সাইডটা রেখে আমি আর 7 মিনিট করে নেব। এই তো চিকেনের স্টোকটা দিয়ে আমি এখন পোলাও রান্না করব। চাউলটা রান্না করে নেব এর মধ্যে দিয়ে, স্টোকের মধ্যে দিয়ে। এতে শুধু আমি ঘি অ্যাড করব, দারুচিনি এলাচ এবং তেজপাতা দেব, কয়েকটা ইয়ে দেব, এই যে অলিভ দেব সঙ্গে, আর হালাপিনিও চিলি দেব। এই তো আমার স্টোকটা ভালোভাবে ইয়ে হয়ে গেছে, গরম হয়ে গেছে। এখন আমি চাউলগুলো এর মধ্যে ছেড়ে দেবো, দিয়ে এটাকে এখন ঢেকে দেবো। এটা ফুটে যাবে, আস্তে আস্তে চাউলগুলো কুক হয়ে যাবে সুন্দরভাবে। আর ওভেনে এখন গ্রিলে এখন আগুন দেব, দিয়ে এটাকে আমি গ্রিলের মধ্যে ঢুকিয়ে দেব। এটার উপর অল্প একটু ঘি দিয়ে রেখে দেব। এই তো গ্রিলটাকে একটু বের করে চেক করতেছি, এক সাইড হয়ে গেলে অন্য সাইডটা আমি উল্টে দেব। এই আর একটু কুক হোক এই সাইডটা, তারপরে অন্য সাইডটা দিয়ে দেবো। হালাপিনিও চিলি, এই তো হয়ে গেল আমার গ্রিল চিকেন, ঝটপট গ্রিল চিকেন। খুব মজা হয়েছে, আমার ছেলেকে 1 পিস দিয়ে দিয়েছিলাম। আপনারাও ট্রাই করে দেখেন, এটা মেক করে খুব মজা হয়। এটা তাড়াতাড়ি কুক হয়ে যায়। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফিজ। এবং স্পেশালি পোলাওটা এত মজা হয়েছে, বলে বুঝাতে পারবো না। জাস্ট একটু আমি অ্যাড করেছি এতে হালাপিনিও চিলি এবং অলিভ, কয়েকটা অলিভ, আর অল্প একটু মিল্ক পাউডার।